মাত্র 1000 টাকা দিলে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে। ভাই এটা কি ভাই? একটা গিফট। গিফট এটা? ফ্রিজ কিনলে গিফট। 10400 টাকা ডিসকাউন্ট। 10400 টাকা ডিসকাউন্ট। 7 থেকে 8000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে। ওকে 20% ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার। ওকে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আচ্ছা দেখেন। পার্সেল গ্যারান্টি 4 বছর, 4 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা প্রত্যেকটা ফ্রিজে আর্সেনিক গ্যাস ইউজ করা। মাসে মাত্র দেখা যায় 100 থেকে 150 বিদ্যুৎ বিল। মাত্র 1 থেকে 150 টাকা কারেন্ট বিল। ফুড গ্রেড প্লাস্টিক। কোনো ধরনের গুণগন্ধ হবে না। প্রত্যেকটা সার্ভিস কিন্তু আপনার ঘরে চলে যাবে। আচ্ছা ঘরে সার্ভিস চলে যাবে ভাই। ফ্রিজ নিয়ে কোনো ধরনের আপনার দৌড়াদৌড়ি কোনো ধরনের টেনশনের কিছু নাই। ঘরে ফ্রিজ থাকবে, আমার লোক আপনার ঘরে যাবে। ফ্রিজ খুলবেন, আবার ভিতরে একটা কভার আছে। ও ভাই এখানে কি আবার যেটা মন চায় এখান থেকে খুলবেন। এটা যদি মন চায় এটা লাগাই দিয়ে আবার এখান থেকে খুলবেন। এইখানে একটা গরু রাখবেন, এইখানে একটা গরু রাখবেন। সম্পূর্ণ বড় একটা ফ্রিজ। দুই পাশে দুইটা গরু রাখবেন। সম্পূর্ণ টেম্পার গ্লাস, কোনো মরিচা ধরবে না, কোনো ধরনের সমস্যা হবে। ডিপ ওরে ভাই, ডিপটা এত বড় এবং নরমালটা খুব বড়। নরমালটা কিন্তু অনেক বড়। এবং যারা মোটামুটি ডিপ বেশি পছন্দ করে টিমের জন্য মোটামুটি অনেকগুলো টেরে দিয়ে দিয়েছে। ডিম কি পুরো এখানে সব রাখতে করবে। এক মাসের ডিম এক ফ্রিজে। পুরো গ্লাস ভাই, ড্রেসিং টেবিল লাগবে না। ড্রেসিং টেবিল কিন্তু দিছে যারা ফ্রিজ কিনবে, ড্রেসিং টেবিল কাজ হয়ে যাবে। ফ্রিজ কিনলে ড্রেসিং টেবিল ফ্রি। ড্রেসিং টেবিল হচ্ছে ডিপ, এই যে উপরে ডিপ থাকবে আর এই হচ্ছে নরমাল। নিচে থাকবে নরমাল কিন্তু দেখেন সিস্টেম করা আছে। পকেট সিস্টেম করা থাকবে। সুন্দর একটা ফলের ট্রে দিয়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর থাকবে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারো চলে আসলাম GHP Electronics দেখাবো কিন্তু ভীষণ ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন। সবাই কিন্তু নাটেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে GHP Electronics থেকে মোহাম্মদ নাইম ভাই। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি ভাই। আজকে তো ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ দেখাবেন ভাই। ভীষণ ব্র্যান্ডে একদম কাপাকাপি অফার দিয়ে দেব। কাপাকাপি অফার একদম কুরবানিতে উপলক্ষে 20% ডিসকাউন্ট। আচ্ছা কুরবানিতে উপলক্ষে 20% কিন্তু ডিসকাউন্ট থাকবে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজে। তাদের জন্য আরো কিছু অনার থাকবে, আরো গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা প্রথমে কিন্তু আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই। শপের অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনরদ মোড়, নাসির টাওয়ার, GHP Electronics, ইসলামিয়া হাসপাতালের ঠিক অপোজিটে। আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হবে ফ্রিজ কিনলে? জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবে। ফ্রিজ কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে চলে যাবে। ঢাকার মধ্যে 1000 টাকা, কিন্তু হোম ডেলিভারি আপনার বাসার নিচ পর্যন্ত। মাত্র 1000 টাকা দিলে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে। তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো নাইম ভাই প্রথমে কোনটাতে শুরু করেন ভাই? প্রথমে শুরু করব ভীষণের 180 লিটার একটা ফ্রিজ। 180 লিটারের ফ্রিজ। 150 লিটার ফ্রিজ আছে, ওটা अवेलेबल, কিন্তু ডিসপ্লে করতে পারিনি। ইনশাআল্লাহ আসলে পাবেন। 180 লিটারের ফ্রিজ যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35600 টাকা। 20% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা 20% ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে 28500 টাকা। 28500 টাকা। এবং আপনার প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আচ্ছা দেখেন পার্সেল গ্যারান্টি 4 বছর, 4 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা প্রত্যেকটা ফ্রিজে আর্সেনিক গ্যাস ইউজ করা। এবং এনার্জি সেভিং মোড থাকার কারণে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আচ্ছা মাসে মাত্র দেখা যায় 100 থেকে 150 বিদ্যুৎ বিল। মাত্র 1 থেকে 150 টাকা কারেন্ট বিল। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ। ওরে ভাই দেখেন এটা কিন্তু ডিপ থাকবে। নরমাল প্রত্যেকটা প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক। ফুড গ্রেড প্লাস্টিক, কোনো ধরনের গুণগন্ধ হবে না। আচ্ছা এবং আপনার ব্যাকটেরিয়া মুক্ত সম্পূর্ণ একবার ফ্রিজটা। ভীষণ আপনার ভীষণ হচ্ছে আপনার প্লাস্টিকের দিক দিয়ে খুবই আপডেট। ওকে যেহেতু আরএফএল এর প্রোডাক্ট। আরএফএল এর প্রোডাক্ট। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা গিফট পেয়ে যাচ্ছে। ভাই এটা কি ভাই? একটা গিফট। গিফট এটা? ফ্রিজ কিনলে গিফট। ফ্রিজ কিনলে গিফট থাকবে। আগে গিফট নেবেন, তারপর ফ্রিজ কিনবেন। আগে গিফট পরে ফ্রিজ। পরে ফ্রিজ। আচ্ছা দেখেন এরকম একটা গিফট পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা এরপর দেখাবো, এটা হচ্ছে একটা কালার 180 এর মধ্যে, এটা একটা কালার। এখন দেখো একটু বড় 200 লিটারের মধ্যে। আচ্ছা এটা হচ্ছে 200 লিটার ফ্রিজ। ভীষণের 200 লিটার যার কনফিগারেশন সেম থাকবে। আপনার 200 লিটারের প্রত্যেকটা ফ্রিজের মডেল হয় আপনার লিটার দিয়ে। 200 লিটারের ফ্রিজ। 200 লিটার ভিতরে যদি একটু দেখাই দিই আমি, এই হচ্ছে ডিপ। ভিতরে থাকবে ডিপ কিন্তু। এই হচ্ছে নরমাল। এই থাকবে নরমাল, নিচে থেকে নরমাল থাকবে। ফ্রিজে নরমালি 50-50 থাকবে। ওকে 50-50 থাকবে কিন্তু। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 36900 টাকা। 36900 টাকা। 20% ডিসকাউন্ট দিচ্ছি 29500 টাকা। 29500 টাকা। শোরুমে আসলে আরো কিছু অনার করে দেব। আরো ডিসকাউন্ট থাকবে ভাই। ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা আর এখন দেখাবো 2022 আপনার 222 লিটারের মধ্যে 222 কালারটা নতুন আসছে। কালারটা কিন্তু অসাধারণ দেখেন। এটা আপনার ভিতরটা যদি একটু দেখাই দিই আমি। ক্যামেরাটা ভিতরে দেখাই দেই। উপরে থাকবে ডিপ এটা। আর এই হচ্ছে নরমাল। আচ্ছা নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন। এবং প্রত্যেকটা ফ্রিজে একটা ম্যানুয়াল বই থাকবে, যার আসলে আমি দেখাই দিব। ওকে ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা সার্ভিস কিন্তু আপনার ঘরে চলে যাবে। আচ্ছা ঘরে সার্ভিস চলে যাবে ভাই। ফ্রিজ নিয়ে কোনো ধরনের আপনার দৌড়াদৌড়ি কোনো ধরনের টেনশনের কিছু নাই। ঘরে ফ্রিজ থাকবে, আমার লোক আপনার ঘরে যাবে। আপনাকে যেতে হবে না আমার লোকের ঘরে। আপনার লোক আপনার ঘরে আমার লোক যাবে, যা ফ্রিজ সার্ভিস করে দিয়ে আসবে। ওকে দেখেন যার বর্তমান বাজার মূল্য 38400 টাকা। ডিসকাউন্ট দিয়ে 30700 টাকা। 30700 টাকা এটা দেখেন। এখন দেখাবো আপনার 200 লিটারের মধ্যে মিরর, যারা একবার গ্লাস নিয়ে যাচ্ছে। এটা তো পুরাই গ্লাস ভাই, ড্রেসিং টেবিল লাগবে না। ড্রেসিং টেবিল কিন্তু দিছে যারা ফ্রিজ কিনবে, ড্রেসিং টেবিল কাজ হয়ে যাবে। ফ্রিজ কিনলে ড্রেসিং টেবিল ফ্রি। ড্রেসিং টেবিল ফ্রি। আচ্ছা ফ্রিজ কিনলে ড্রেসিং টেবিল ফ্রি। 200 লিটার একটা ফ্রিজ। আচ্ছা যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37900 টাকা। আচ্ছা ডিসকাউন্ট দিয়ে 30300 টাকা। 30300 টাকা। শোরুমে আসবেন, আরো কিছু অনার আছে। আরো ডিসকাউন্ট থাকবে কিন্তু অবশ্যই। দেখাই, এই হচ্ছে ডিপ। এই যে উপরে ডিপ থাকবে। আর এই হচ্ছে নরমাল। নিচে থাকবে নরমাল কিন্তু দেখেন। প্রত্যেকটা ফ্রিজ 50-50 হবে এগুলা। আচ্ছা যার বর্তমান ডিসকাউন্ট প্রাইস 30300 টাকা। 30300 টাকা এটা। এখন দেখো একটু বড় 217 লিটারের মধ্যে, খুব চাহিদাফুল একটা ফ্রিজ 2017। আচ্ছা এটা যদি ভিতরটা একটু আমি দেখাই, ক্যামেরাটা ভিতরে দেখাই দেই। উপরে থাকবে ডিপ এটা দেখেন। আচ্ছা নিচে হবে নরমাল। নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন। আপনার খুব সুন্দর পকেট সিস্টেম করা আছে। পকেট সিস্টেম করা থাকবে। সুন্দর একটা ফলের ট্রে দিয়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর থাকবে, অনেক সুন্দর দেখেন। আর এটা বর্তমান বাজার মূল্য 38400। ডিসকাউন্ট দিয়ে 30700 টাকা অনলি। 30700 টাকা। 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, ফ্রিজ হাতে পাবেন, দেন টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন। আচ্ছা
আচ্ছা দেখেন তারপর দেখো ওটা থেকে একটু বড় 240 লিটারের মধ্যে 240 কিন্তু সম্পূর্ণ গ্লাসই একদম পুরোটাই গ্লাস না থাকতো সবগুলোই গ্লাস দেখেন পুরোটাই গ্লাস 240 লিটারের মধ্যে কনফিগারেশন সেম থাকবে গ্র্যান্ড টোয়েন্টি সেম থাকবে ওকে যদি ভিতরটা একটু দেখাই যারা ডিপ বড় চাচ্ছে এটা দেখতে পাবে ডিপ বড় চাচ্ছে উপরে থাকবে কিন্তু ডিপ এটা এই হচ্ছে নরমাল নিচে থাকবে নরমাল এটা ওকে 240 লিটারের ফ্রিজ 240 যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 40400 টাকা 40400 ডিসকাউন্ট দিয়ে 32300 টাকা অনলি 32300 টাকা এটা কিন্তু আর যদি এটা থেকে একটু বড় দেখাই 242 এর মধ্যে 242 লিটারের ফ্রিজ যার আপনার কনফিগারেশন সেম গ্র্যান্ড টোয়েন্টি সেম ভিতরটা একটু দেখাই দিই এই হচ্ছে ভিতরে দেখাই দেই উপরে থাকবে ডিপ এটা এই হচ্ছে নরমাল নিচে থাকবে কিন্তু নরমাল দেখেন পকেট সিস্টেম করা আছে পকেট করা আছে নরমালে পকেট আছে সুন্দর একটা আপনি যেগুলো সব খুলে ইউজ করা যাবে খুলে সব আপনি পরিষ্কার করতে পারবেন ওকে যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39700 টাকা ডিসকাউন্ট দিয়ে 31750 টাকা অনলি 31750 টাকা এটা কিন্তু দেখেন এখন দেখো একটু বড়র মধ্যে যারা পাশে চড়া ফ্রিজ চায় যে পাশে চড়া লাগবে ডিপ ফ্রিজের মতো বড় লাগবে একটু অনেক লম্বা 262 লিটার ফ্রিজ 262 লিটারের ভিতরটা একটু দেখাই দিই ওকে এই হচ্ছে ডিপ উপরে থাকবে কিন্তু ডিপ অনেক লম্বা এটা হচ্ছে নরমাল আচ্ছা নিচে থাকবে কিন্তু নরমাল এটা কি 50-50 করা হ্যাঁ সব 50 আপনার ভীষণ ফ্রিজ মানে 50-50 সব 50-50 হবে সব 50-50 আচ্ছা যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 42100 টাকা 42100 ডিসকাউন্ট দিয়ে 33700 টাকা অনলি 33700 টাকা এটা দেখেন এরপর মধ্যে কি দেখাবেন এরপর দেখাবো একটু আর্টো চড়ার মধ্যে খুব সুন্দর একটা কালার এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে সাধারণ জবা ফুল দিয়ে করা ভাই খুব সুন্দর ডিজাইন করছে দুটো সাইড দিয়ে 305 লিটারের একটা ফ্রিজ এটা আচ্ছা 305 যার ভিতরটা একটু দেখাই দিই হচ্ছে ডিপ ওরে ভাই ডিপটা এত বড় এবং নরমালটা খুব বড় নরমালটা কিন্তু অনেক বড় এবং যারা মোটামুটি ডিপ বেশি পছন্দ করে টিমের জন্য মোটামুটি অনেকগুলো টের দিয়ে দিয়েছে অনেকগুলো দেখেন ডিম যতগুলো ওরে মনে ভাই শুধু ডিম কি পুরো এখানে সব ডিম মজুত করবে এক মাসের ডিম এক ফ্রিজে আচ্ছা দেখেন যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47100 টাকা 47100 20% ডিসকাউন্ট দিচ্ছি 37700 টাকা 37700 শোরুমে আসবেন অবশ্যই অনার আছে অবশ্যই ডিসকাউন্ট পাবেন আমার নাম বললে নাকি ইনশাআল্লাহ অবশ্যই বলবে নাম বলতে হবে ইনশাআল্লাহ আচ্ছা আর যদি একটু বড় দেখাই 356 লিটার যেটা ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ সবথেকে বড় ফ্রিজ যদি আমি একটু দেখাই এটা ভাই এত লম্বা একটা ফ্রিজ একটু যদি খুলে দেখাই আচ্ছা এই হচ্ছে ডিপ ভাই রে ভাই ডিপ না এটা কি দুইটা ফ্রিজের ডিপ এক জায়গায় অবশ্যই ভাই আর কত বড় নরমালটা কিন্তু অনেক বড় কত বড় ফ্রিজ ভাই যাদের ফ্যামিলি মেম্বার বেশি এটা কিন্তু নিয়ে এবার কুরবানি ঈদের সবাই পুরো গরু আস্তে করে পুরো একটা গরু এই ফ্রিজে রাখতে পারবে কালারটা খুব সুন্দর আর বর্তমান বাজার মূল্য 91900 প্রায় 10400 টাকা ডিসকাউন্ট 10400 টাকা ডিসকাউন্ট 10400 টাকা ডিসকাউন্ট দিয়ে 41500 টাকা মাত্র 41500 টাকা সবচেয়ে বড় ফ্রিজ 1000 টাকা এই বড় ফ্রিজ 1000 টাকা বড় ফ্রিজ 1000 টাকা সব 1000 টাকা সব 1000 টাকা যা ফ্রিজ সব 1000 টাকা ফ্রিজ ভাই 1000 টাকা আচ্ছা দেখেন এখন একটু ডিপ ফ্রিজ দেখাবো কয়টা ওরে এটা হিউজ পরিমাণে কালেকশন দেখেন এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের এটা যেটা আমার নিচতলা দোতলা তিনতলা সম্পূর্ণ ফ্রিজগুলো রাখতে হয় যদি ডিপটা একটু দেখাই যাতে কোরবানি চলে আসে এই হচ্ছে ডিপ এইখানে একটা গরু রাখবেন এইখানে একটা গরু রাখবেন সম্পূর্ণ বড় একটা ফ্রিজ দুই পাশে দুইটা গরু রাখবেন যার বর্তমান কোম্পানি প্রাইস হচ্ছে 43350 টাকা আচ্ছা আমরা ডিসকাউন্ট রাখতেছি আপনার 37000 এরকম হবে আর কি 37000 টাকা প্রাইসটা লাগানো হয়নি আপনারা ডিসকাউন্ট করে নেবেন অবশ্যই একটা ডিসকাউন্ট কিন্তু থাকবে এটাতে এটা থেকে একটু ছোট দেখাই আমি যারা ছোট ফ্যামিলি ছোট ফ্রিজ আছে এটা হচ্ছে 145 লিটার একটা ফ্রিজ 145 যার বর্তমান বাজার মূল্য 30500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 25 থেকে 26 সামথিং আসবে আর কি আচ্ছা দেখেন আর যদি এটা থেকে একটু ছোট দেখাই আমি আচ্ছা এটা হচ্ছে আরো ছোট যারা ডিপ ফ্রিজ লাগবে কোরবানিতে নিতেই হবে না হলে চলবে না এটা চলবে না এটা নেবেন কিন্তু 125 আচ্ছা 125 লিটার ফ্রিজ 125 যার বর্তমান বাজার মূল্য 26690 টাকা ডিসকাউন্ট দিয়ে 21000 সামথিং এরকম আসে 21000 সামথিং আসবে কিন্তু এটাতে আর যদি একটু বড় দেখাই 205 আর ওয়ালটন কোন ফ্রিজে কিন্তু বোল্ড রেজিস্টার বলা লাগবে না ওকে দেখেন বিল্ট ইন দেওয়া আছে বিল্ট ইন দেওয়া আছে এবং আপনার সম্পূর্ণ উপরে গ্লাস ডোর এগুলো সম্পূর্ণ টেম্পার গ্লাস কোনো মরিচা ধরবে না কোনো ধরনের সমস্যা হবে না আচ্ছা টেম্পার গ্লাস এই হচ্ছে ডিপটা ওরে ভাই অনেক বড় এটা গ্লাস করে লাইট করা আছে লাইটিং করা থাকে এলইডি লাইট সেম 12 বছরের গ্যারান্টি যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35500 টাকা ডিসকাউন্ট দিয়ে 2829 সামথিং আসে আর কি আচ্ছা দেখেন আর এটা হচ্ছে গ্লাস ডোর ছাড়া আচ্ছা ওটা থেকে 800 টাকা দাম কম 800 সামথিং এটা হ্যাঁ আচ্ছা এখন দেখো ভীষণের 250 ভীষণের মধ্যে একটা সুবিধা হচ্ছে কি ফ্রিজ খুলবেন আবার ভিতরে একটা কভার আছে ও ভাই এখানে কি আবার যেটা মন চায় এখান থেকে খুলবেন এটা যদি মন চায় এটা লাগিয়ে দিয়ে আবার এখান থেকে খুলবেন এখানে খোলা যাবে মানে খুব সুন্দর একটা সিস্টেম করতে ভিতরে কিন্তু গ্লাস করা আছে এটা যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35800 টাকা 35800 টাকা 20% ডিসকাউন্ট দিলে মোটামুটি 7 থেকে 8000 টাকা কমে আসবে যারা 28000 বা 29000 টাকা বা এরকম পড়বে আর কি দেখেন 7 থেকে 8000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে আর যদি ভীষণ একটু ছোটর মধ্যে দেখে 150 লিটার যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 30000 টাকা ওকে 20% ডিসকাউন্ট দিলে 24000 টাকা চলে আসবে 24000 টাকা মানে 6000 টাকা কম এটাতে 6000 টাকা কম এটাতে আচ্ছা দেখেন ওকে তো ভিউয়ার্স আমরা কিন্তু দেখালাম আজকে ভীষণ ব্র্যান্ডের এবং ওয়ালটন ব্র্যান্ডের কিছু ফ্রিজের কালেকশন তো যারা ভাই সরাসরি আপনাদের শপে আসতে চায় সেক্ষেত্রে আসতে সরাসরি সায়দাবাদ জনকমোড় ঢালে ঠিক ইসলামিয়া জেনারেল হসপিটাল অপোজিট নাসির টাওয়ার GHP ইলেকট্রনিক্স আচ্ছা তো ভিউয়ার্স আর কথা বাড়াচ্ছি না যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রিজ কিনে চলে আসতে পারেন কিন্তু GHP ইলেকট্রনিক্সে সবাই সুস্থ থাকেন ভালো থাকবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।